আব্বু ভালো লাগতেছে তোমার কাছে? আমি লাগাই রাখছি। স্টেশন শেষ হইব কখন? সন্ধ্যায়। আরো যাও। মানে স্টেশনটা এই শেষ এখনই। ট্রেন স্টেশন ছেড়ে লাগছে। তুমি দেখতে পারবা, পাহাড় দেখতে পারবা, নদী দেখতে পারবা, নদী দেখতে পারবা, পাহাড় দেখতে পারবা। খুব বিল দিয়ে যাইব এটা। হ্যাঁ বিদেশে করবো। আম্মু আমি শুধু এই যে কেমন ট্রেন আছে ওই কেমন খালি ট্রেন হচ্ছে। এখন স্টেশন পার হইনি আমরা, আব্বু একটু পরে খালি স্পিড বাড়বে বাড়বে বাড়বে, এমন স্পিড হইব। আব্বু এটা কি গো? হ্যাঁ এটা আরেকটা ট্রেন। নষ্ট ট্রেন। ও নষ্ট ট্রেন ট্রেনের করে রেখে দেয়। আব্বু জানো যে ট্রেন এভাবে ঘুরে কিভাবে? ঘুরায় না ট্রেন, না ইঞ্জিনটা শুধু ঘুরায়। বলি হ্যাঁ এদের আমি ইউটিউবে তো আমি কি দেখছি যদি রাস্তা একবার সোজা থাকে না, তারপর যদি এর ভিতরে একটা বড় একবারে লিভার থাকে না, তাহলে ওটা চাপ দিলে ঠিক রাস্তা এটা ভলিউম কন্ট্রোল। ওইটা। দুইটা অন করা। না অফ করে দিবেন। অনেক ঠান্ডা লাগে। ওই সাইডে এখানে নেই। কোনটা off করো? ওই সাইডে দেন দেখি চাপ এই যে এসি এসি লাইট, লাইট অফ করে ফেলো। ওইটা নিচেটা অফ করো। হ্যাঁ এটা ফ্যান। হ্যাঁ হইছে, ফ্যান অফ হইছে। ফাইনি করো ওকে হ্যাঁ অনেক বেশি ঠান্ডা লাগে। ওকে আরো ঠান্ডা লাগে আব্বু এবার তাতে আরো বেশি স্পিড বেড়ে গেছে। আরো বাড়বে। আবার তুমি করলে পর ফেলতে ঝাটকা দেবে। আমি বললে তোমার হয়ে বলবো। আব্বু উঠে উপরে দিয়ে